এই ভিডিওটা খুব কার্যকরী ভিডিও। এটা একটা আমি চায়ের মশলা তৈরি করেছি, যেটা কাড়াই হিসেবেও খেতে পারেন, লিকার চায় মিশিয়েও খেতে পারেন। তার জন্যে দারচিনি, গোলমরিচ, এলাচ, তেজপাতা আর দুলালের তালমিচিরি এগুলো সব, আর দারচিনিটা একটু বেশি করে দেবেন, আর ড্রাই জিঞ্জার এইটা আমি নিয়ে নিয়েছি। এই সবগুলোকে, তেজপাতাগুলোকে ছোটো ছোটো করে কড়াইটা গরম হয়ে গেলে দেবেন। তারপর দারচিনিগুলোকে ভেঙে সবগুলোকে দিয়ে একটু 2 থেকে 3 সেকেন্ড একটু নাড়াচাড়া করতে হবে, এবং একমাত্র দিতে হবে না তালমিছরিটা, সবগুলো দিয়ে নাড়াচাড়া করতে হবে। আর জিঞ্জারের গুঁড়োটা তো পাশে রেখেইছি, সবগুলো নাড়াচাড়া করে থেমে থেমে মিক্সারে ঘোরাবেন, একবারে ঘোরাবেন না, যাতে ওটা ময়েশ্চার না হয়। এবার আমার লাস্টে যে আদার গুঁড়োটা দিয়ে দিলাম এবং সেটাকে একটা পরিষ্কার কন্টেনারে রেখে দিলাম। যখনই চা করবেন কিংবা রাত্রিবেলা শোয়ার আগে এটা গরম জলে দিয়ে 1 চামচ দিয়ে, 1 কাপ ছোট্ট কাপে গরম জলে 1 চামচ দিয়ে করে খাবেন। চায়ের মতন করে খেয়ে শোবেন। সকালবেলা কতটা সুস্থ থাকছেন তখন এই বন্ধুরা কথা মনে পড়বে। অবশ্যই ভিডিওটা সবার মধ্যে শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।